1896 সাল থেকে 1906 সালের মধ্যে আন্দামানে তৈরি হলো সেলুলার জেল। জেরেমি বেন্থামের প্যান-অপটিকন তত্ত্বের বাস্তব প্রয়োগ দেখা যায় এখানে। 7টি ব্লক একটি মাত্র কেন্দ্রীয় মিনার থেকে পর্যবেক্ষণ করা হতো। সেলগুলি ছিল একটি অন্যের উল্টো দিকে, তার ফলে বন্দীরা একে অন্যের মুখ দেখতে পেত না। প্রায় 14 ফুট বাই 7 ফুটের অন্ধকারময় সেল ছিল পোকামাকড়ে পরিপূর্ণ। সেলগুলির 10 ফুট উঁচুতে একটি ছোট্ট ফাঁকা জায়গা ছিল। সেখান দিয়ে যত না আলো আসত, তার থেকে বেশি আসত সামুদ্রিক ঝড়ের সময় বালি এবং বৃষ্টির জল ভর্তি করে যেত সেলগুলিকে। এখানে চলত বন্দীদের ওপর ভয়াবহ শারীরিক এবং মানসিক অত্যাচার। একেবারে প্রথম পর্বে এখানে এসেছিলেন আলিপুর বোমা মামলা খ্যাত উল্লাসকর দত্ত, বারিন ঘোষ, ইন্দুভূষণ রায়, হেমচন্দ্র দাস কানুনগো। এসেছিলেন বাঘা যতীনের সহকারী জ্যোতিষচন্দ্র পাল এবং আরও অনেক অনেক ভারত মাতার বীর সন্তানেরা। পাশবিক অত্যাচারে ইন্দুভূষণকে মেরে ফেলে আত্মহত্যা বলে প্রচার করা হয়। উল্লাসকর এবং জ্যোতিষচন্দ্র পাগল হয়ে যান। গদর বিপ্লবী বাবা ভান সিংকে সেলের মধ্যে পিটিয়ে মেরে ফেলা হয়। ধীরে ধীরে বিপ্লবীরা শুরু করলেন আন্দোলন, শুরু করলেন অনশন এবং শেষ পর্যন্ত 1919 সালের পর থেকে এখানে রাজবন্দীদের পাঠানো বন্ধ করতে বাধ্য হলো ব্রিটিশ সরকার। এই নিয়ম বলবৎ ছিল 1932 সাল পর্যন্ত। তিরিশের দশকে গোটা দেশে চরমপন্থী বিপ্লবীদের কার্যকলাপ চূড়ান্ত পর্যায়ে পৌঁছলে 1932 সালের 12 জুলাই স্যামুয়েল হোয়ার ব্রিটিশ ভারতের পার্লামেন্টে ঘোষণা করলেন সেলুলার জেলে পুনরায় রাজবন্দীদের পাঠানো হবে। ওই বছরেই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় সাজাপ্রাপ্ত 25 জন বাঙালি বিপ্লবীকে পাঠানো হলো সেলুলার জেলে। পাঞ্জাব, উত্তরপ্রদেশ থেকেও দলে দলে বিপ্লবীদের এই কালাপানির কঠিন সাজা দেয়া হলো। এ সময় 45 দিনের ভুখা হরতাল জোর করে ভাঙাতে গিয়ে মহাবীর সিং, মোহন কিশোর নমদাস এবং মোহিত মোহন মৈত্রকে হত্যা করে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা। এই পর্বে বন্দী ছিলেন বটুকেশ্বর দত্ত, লোকনাথ বল, গণেশ ঘোষ, আরও অনেক অনেক বিপ্লবীরা ছিলেন শচীন্দ্রনাথ সান্যালের মতো বীর বিপ্লবী। দেশব্যাপী আন্দোলনে ব্রিটিশ সরকার বাধ্য হয়ে 1938 সালে রাজবন্দীদের জন্য এই জেল বন্ধ করে দেন। এখানে 1943 সালে এসেছিলেন নেতাজি। তখন আন্দামান ব্রিটিশ মুক্ত। পোর্ট ব্লেয়ারে তুলেছিলেন আজাদ হিন্দ বাহিনীর পতাকা। দেশবাসীকে দেখিয়েছিলেন স্বাধীনতার প্রথম আলো। सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी